আরে ধুর, এত সকাল সকাল কে ওর ফোনে মেসেজ করছে? দেখি তো ওর এক্স গার্লফ্রেন্ড নাকি। আরে আরে এ কি, এ তো শাশুড়ি মা আজকে আমাদের বাড়ি আসছে। ধুর, এবার আমি কি করি? যাই গিয়ে দেখি তো কত এলো। আরে এ কি, উনি তো আমাদের বাড়ি কাছে চলেছে। এবার আমি কি করব? আমি তখন গোসলই করিনি। যাই তাড়াতাড়ি আগে গোসল করে ফ্রেশ হয়ে নি, কারণ আমি তো 2 দিন ধরে গোসলই করিনি আর আমার শরীর থেকে প্রচন্ড দুর্গন্ধ বেরোচ্ছে। আর বাড়ি ঘরের অবস্থা তো প্রচন্ড খারাপ হয়ে আছে, ওগুলো তো আমাকে পরিষ্কার করতে হবে। এবার যে আমি কোন দিক কি করি ভেবে পাই না। শাশুড়ি মা তো বলেছিল কয়েকদিন পরে আসবে, কিন্তু উনি তো আজকেই ভোর ভোর চলে এসছে। এবার আমি কি করব? উনি যদি বাড়ি এসে দেখে কি বাড়ি ঘরের অবস্থা আমি এরকম করে রেখেছি, তাহলে মনে হয় আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আসলে বন্ধুরা, অনেক ছেলের সঙ্গে আমি পালিয়ে এসে বিয়ে করেছিলাম, আর এই কারণে তো শাশুড়ি মা আমাকে বাড়িতে ঢুকতে দিচ্ছিল না, আর বলেছিল একটা শর্তে তোমাকে বাড়িতে রাখবো, যদি তুমি বাড়ি ঘর ক্লিন আর পরিষ্কার ফ্রেশ রাখতে পারো তাহলে তোমাকে আমি বাড়িতে রাখবো। আর আমার কাছে কোনো উপায় ছিল না, তাই জন্য আমি শর্তে রাজি হয়ে গেছিলাম। কিন্তু আমাকে তো বাড়ি ঘর পরিষ্কার করতে একটু ভালো লাগে না, আর আমি তো বাড়ি ঘর পরিষ্কার করতে জানিও না। এখন আমি কি করব? এত বড় বাড়ি ঘর আমি কি করে একাই পরিষ্কার করব? আর আমার হাজবেন্ডকে ঘুম থেকে তোলালে তো ওর তো জীবনে উঠবে না, ও তো গাধার মতন বেলা 12টা অবধি ঘুমাবে। এখন আমাকে একা এত বড় বাড়ি কাজ করতে হবে। দূর, কেন যে বিয়ে করেছিলাম কে জানে। ভালো তো দিব্যি ছিলাম বাবার বাড়িতে, সারাদিন শুয়ে বসে খেতাম, সারাদিন মোবাইল দেখতাম, ইচ্ছা হলে কাজ করতাম, না হলে না করতাম। আর এখন তো আমি বাবার বাড়ি ফিরেও যেতে পারবো না। যদিও বা আমি চলে যাই তাহলে তো বাবা আমাকে ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, কারণ বাবা আমাকে হাজারবার করে বারণ করে বলেছিল ওই ছেলেকে বিয়ে করিস না, ওর মা তো অনেক বদমাইশ। কিন্তু আমি তো বাবার একটা কথাও শুনিনি, আমি তো নিজে হাতে বিয়ে করে এখন পস্তাচ্ছি। এবার যাই তাড়াতাড়ি সুন্দর করে ফ্রেশ হয়ে মেকআপ করে নি। আর বন্ধুরা, তুমি কোন ক্লাসে পড়ো কমেন্টে অবশ্যই বলে যাও। আর তুমি যদি সিঙ্গেল হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করে দাও।